তো বাড়িতে নিউ পেটস নিয়ে এলাম, যেটা হচ্ছে এখানে তোমার রোজি লাভবার্ডস রয়েছে দুটো, আর গ্রিন ফিজার্স লাভবার্ড দুটো রয়েছে। তো রোজি লাভবার্ডস দাম পড়লো 700 টাকা জোড়া, আর গ্রিন ফিজার্স লাভবার্ড দাম পড়লো 600 টাকা জোড়া। আর সঙ্গে এই যে পাখির খাবারও নিয়ে চলে এসেছে। তোমার এখানে জাভা পাখির খাবার রয়েছে, লাভবার্ড পাখির খাবার রয়েছে, ডায়মন্ড ঘুঘুর খাবার রয়েছে, আর মাছের খাবার রয়েছে। আর ট্রেন থেকে আমলকি নিয়েছিলাম। এই দেখো, বাড়িতে নতুন পেটস নিয়ে এলাম।